আসসালামু আলাইকুম বন্ধুরা, প্যারট বিডিতে আপনাদের স্বাগতম। আমরা যারা আমাদের পোষা পাখিকে ভালোবাসি তারা অনেক সময় আমাদের নিজেদের খাবার পাখিদের খেতে দিই। এসব খাবারের মধ্যে কিছু খাবার আছে যা আমাদের প্রিয় পাখির মৃত্যুর কারণ হতে পারে। তাই আমাদের জেনে রাখা ভালো কোন কোন খাবারগুলো আমাদের পাখির জন্য ক্ষতিকর। আসুন জেনে নেই কোন কোন খাবারগুলো পাখিকে দেওয়া যাবে না। আমি মাহমুদুল হাসান, আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল প্যারট বিডি। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করলে আপনি নোটিফিকেশনটি পেয়ে যান। এক নম্বর, চকলেট পাখির জন্য খুবই ক্ষতিকর। চকলেট প্রথমে পাখির হজম প্রক্রিয়া, পাচনতন্ত্রকে দুর্বল করে দেয়, যার ফলে পাখি প্রথমে বমি ও পাতলা পায়খানা করে। এরপরে আস্তে আস্তে পাখির কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র আক্রান্ত হয়। পরবর্তীতে হৃদরোগে আক্রান্ত হয়ে পাখি মারাও যেতে পারে। অবশ্যই চকলেট দেওয়ার আগে সতর্ক হন। 2 নম্বর, আপেল বীজ। আমরা আমাদের পাখিকে আপেল খেতে দিই। আপেল খেতে দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে বীজ না যায়, কারণ আপেলের বীজ পাখির জন্য খুবই ক্ষতিকর। আপেলের বীজে সামান্য পরিমাণ সায়ানাইড থাকে, যা পাখির দেহের জন্য খুবই ক্ষতিকর। 3 নম্বর, লবণ। মাত্রা অতিরিক্ত লবণ অথবা লবণাক্ত খাবার পাখির জন্য ক্ষতিকর। এর কারণে পাখির নানাবিধ শারীরিক সমস্যা দেখা দিতে পারে, যেমন অতিরিক্ত পানি পিপাসা, পানি শূন্যতা এবং কিডনিও অকাজে হয়ে যেতে পারে। তাই সর্বদা মাত্রা অতিরিক্ত লবণ অথবা লবণাক্ত খাবার যেমন ক্র্যাকার্স, চিপস, সল্টেড বাদাম ইত্যাদি পাখিকে দেওয়ার ব্যাপারে সতর্ক থাকুন। 4 নম্বর, কোমল পানীয়। ক্যাফেইনযুক্ত পানি যেমন সোডা, কফি ইত্যাদি পাখিকে খাওয়ানো থেকে বিরত থাকুন। এসব খাবার পাখির হৃদস্পন্দন বাড়িয়ে দেয়, যা পাখির হৃৎপিণ্ড অকেজ করে দিতে পারে। অবশ্যই এসব খাবার দেওয়ার আগে সতর্ক থাকুন। 5 নম্বর, অ্যালকোহল সমৃদ্ধ পানীয় পাখির জন্য খুবই ক্ষতিকর, যা পাখিকে খাওয়ালে পাখির অঙ্গ প্রত্যঙ্গ বিকল করে দিতে পারে, যার ফলে পাখির মৃত্যু পর্যন্ত হতে পারে। 6 নম্বর, মাশরুম একটি ছত্রাক। এটি পাখির পরিপাক তন্ত্রকে বিকল করে দিতে পারে। এজন্য মাশরুম খাওয়া থেকে বিরত রাখাই ভালো। 7 নম্বর, টমেটো পাতা। আমরা অনেক সময় পাখিকে টমেটো খেতে দিই। টমেটো খেতে দেওয়ার সময় খেয়াল রাখতে হবে তার সাথে যেন টমেটোর পাতা না যায়, আর টমেটোর পাতা বিষাক্ত, যা পাখির দেহের জন্য ক্ষতিকর। হাতের কাছে সহজেই পাওয়া যায় এই 7টি খাবার থেকে আপনার পাখিকে বিরত রাখুন। অবশ্যই আপনার পাখি সুস্থ থাকবে। ধন্যবাদ।